কি জারে দিন বিয়া করার কথা কইয়া অনেক স্বপ্ন দেখাইছিলি আচ্ছা শুনো এইখানে নিয়ে আসলা কেন আরে তোমারে বলছিলাম না কাঠল তলার কথা এটাই সেই কাঠল তলা আর তুমি তো জানো আমি তোমার কতটা ভালোবাসি তাই চলো না আমরা বিয়ে করি আরে তোমার তো বিয়ে করবো আর অল্প কিছুদিন ধৈর্য ধরো তুমি তো এই অল্প কিছুদিন অনেকদিন ধরে বলতেছো আরে তুমি জানো না আমি তোমার আমার জীবনের দিকে বেশি ভালোবাসি দেখো এইসব কথা বাদ দাও আমার বাপা আমার জন্য একটার পর একটা ছেলে দেখতেছে কিন্তু আমি মনে প্রাণে শুধু তোমারই ভালোবাসি আরে প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো না তুমি ছাড়া কি আমার জীবনে কেউ আছে দেখো এই দুই একদিন করে মতো তুমি অনেকদিন কাটাইছো তুমি কবে আমার বিয়ে করবে সেটা বলো আরে তুমি বুঝো না কয়েকদিন হলো আমাদের প্রেমের বয়স দেখো তোমার কাছে তো এটা কয়দিন এটা আমার কাছে অনেক দিন কারণ আমি তোমার সন্তানের মা হতে যেতেছি শালি আমার সন্তানের মা হতে চলছস তলে তলে এই কাহিনী শালি আজই তোকে দেখাচ্ছি আজই তোর শেষ দিন এই তুমি কি ভাবতেছো আরে না কিছু আচ্ছা তুমি বলো এখন আমার বিয়ে করবে কবে আরে তোমার তো আমি বিয়ে করবই সত্যি কথাছো সত্যি চলো তো ওদিকে যাই ওদিকে কেন যাবো আসো না ওদিকে তো জঙ্গল আর আসো না আমার সন্তানের মা হবি এবার মজাটা বুঝ কিন্তু আমার ভালোবাসাটা দে সত্যি ওই দিদি ধরে ছাড়ো
বিয়ের স্বাদ মিটিয়ে দিয়ে গেলাম। জিটু জিটু, এই সেই কাঁঠালতলা, এখানে বসতাম, কথা বলতাম। আমারে তুই ওই জায়গাটাই মারছিলি না? আজকে তোর জীবনটা ওই জায়গাতেই যাবে। মা কিছু ওদেরকে দেখাই দাও। তোদের আমি ছাড়তে পারি এক শর্তে। বলো কি তোমার শর্ত বলো। তাহলে শোন, এই গ্রামে কোনো জায়গায় থাকতে পারবি না,
আর এই কাঁঠালতলা এখান থেকে অনেক দূরে চলে যাবি, আর কোনো মানুষের কোনোদিন ক্ষতি করতে পারবি না। বল পারবি কি না? দেখো আমরা যার জন্য এই কাঁঠাল গাছের নিচে ঘুরতেছিলাম, আমরা তো তার থেকে প্রতিশোধ দিয়ে নিছি। আসলে আসলে তোমাদের কাছে প্রতিশোধটা, তোমাদেরকে কিছু কথা বলার জন্যই আমরা এখানে ছিলাম। আজ থেকে আমরা এই গাছের নিচে থাকব না, এই গাছ এখন থেকে অভিশাপ মুক্ত। আমাদেরকে ছেড়ে দাও, এই আগুন থেকে আমাদের দূর করো, আর সহ্য করতে পারতেছি না। তাহলে তোমাদেরকে ক্ষমা করে দাও। যা কথাটা মনে রাখিস। আজ থেকে তাহলে এই এলাকায় কোনো ভূত নেই, ভূত চলে গেছে। হ্যাঁ দোস্ত, এই এলাকায় কোনো ভূত নাই, আর কোনো মানুষের ক্ষতিও হবে না। চলো দোস্ত বাড়ি যাই। ঠিক আছে দোস্ত, চলো। ঠিক আছে।